মায়াবতী ও বিষাদপুরের জাদুকর। অনেক কাল আগের কথা, নীলগিরি পাহাড়ের পাদদেশে অবস্থিত ছিল স্বর্ণপুর রাজ্য। সেই রাজ্যের রাজকন্যা মায়াবতীর কথা কে না জানত। তবে তার খ্যাতি রূপের চেয়েও বেশি ছিল তার অলৌকিক কণ্ঠস্বরের জন্য। কথিত ছিল, মায়াবতী যখন ভোরের আলোয় বাগানে দাঁড়িয়ে গান ধরত, তখন আকাশের মেঘেরা বৃষ্টি ঝরানো ভুলে থমকে যেত, আর বাতাসের শোঁ শোঁ শব্দ থেমে গিয়ে এক গভীর নীরবতা বিরাজ করত। কিন্তু একদিন সেই রাজ্যে এক অশুভ ছায়া নেমে এলো। পাশের কালকুঠুরি পাহাড়ের অধিপতি কালো জাদুকর অন্ধকার, যার হৃদয়ে দয়া বলে কিছু ছিল না, সে স্বর্ণপুরের সমস্ত সৌন্দর্য হরণ করে নিল। প্রজাদের হাসি থেমে গেল, ফসলের মাঠ ধূসর হয়ে গেল, এমনকি মানুষের মনের স্বপ্নগুলোও যেন মরে যেতে লাগল। দুর্গের পথে রাজকন্যা। রাজা ও মন্ত্রীরা যখন যুদ্ধের পরিকল্পনা করছিলেন, মায়াবতী তখন রাজপ্রাসাদের ব্যালকনিতে দাঁড়িয়ে ম্লান প্রকৃতির দিকে তাকিয়েছিল। সে বুঝল, এই লড়াই তলোয়ারের নয়। সে তার প্রিয় বীণাটি হাতে তুলে নিল এবং একাই যাত্রা শুরু করল জাদুকরের দুর্গের দিকে। দীর্ঘ পথ পেরিয়ে যখন সে দুর্গের ফটকে পৌঁছাল, সেখানে প্রহরীদের বদলে ছিল পাথরের সব মূর্তি। জাদুকর তার সিংহাসনে বসে উপহাসের হাসি দিয়ে বলল, রাজকন্যা, তোমার পিতা কি তবে এতটাই ভীতু যে নিজের সৈন্য না পাঠিয়ে তার আদরের কন্যাকে মৃত্যুর মুখে পাঠিয়েছেন? মায়াবতী ও জাদুকরের সেই দীর্ঘ সংলাপ। মায়াবতী একটুও ভয় না পেয়ে ধীর পদক্ষেপে জাদুকরের সামনে গিয়ে দাঁড়াল। তাদের মধ্যে যে কথোপকথন হল, তা ছিল ইতিহাসের এক অবিস্মরণীয় মুহূর্ত। মায়াবতী: আপনি ভুল ভাবছেন জাদুকর, আমার পিতা আমাকে পাঠাননি, আমি এসেছি নিজের ইচ্ছায়। আর আমি এখানে কোনো রাজ্য জয় করতে বা আপনার প্রাণ নিতে আসিনি। আমি এসেছি আপনার সেই হারিয়ে যাওয়া সত্তাটিকে ফিরিয়ে দিতে, যাকে আপনি বহু বছর আগে এই অন্ধকারের আড়ালে লুকিয়ে ফেলেছেন। জাদুকর বিদ্রূপের সুরে: হারিয়ে যাওয়া সত্তা? তুমি বালিকা, জীবনের কঠোরতা সম্পর্কে কি জানো? এই পৃথিবী দয়া বোঝে না, শুধু শক্তি বোঝে। আমি যখন অনাথ হয়ে পথে পথে ঘুরেছি, তখন এই পৃথিবীর কোনো ফুল আমাকে সুগন্ধ দেয়নি, কোনো পাখি আমাকে গান শোনায়নি। তাহলে আমি কেন এই পৃথিবীকে সুন্দর থাকতে দেব? আমি চাই সব কিছু আমার মতো ধূসর আর বিষণ্ণ হয়ে যাক। মায়াবতী: আপনি ঠিকই বলেছেন, পৃথিবী মাঝে মাঝে খুব নিষ্ঠুর হয়, কিন্তু সেই নিষ্ঠুরতার উত্তর কি আরও বেশি ঘৃণা? আপনি ফুল পাননি বলে কি আজ হাজারো শিশুর বাগান থেকে ফুল কেড়ে নেবেন? আপনি কি জানেন না যে আপনার এই সিংহাসন, এই ক্ষমতা সবই আসলে এক নিঃসঙ্গ কারাগার? আপনি সব জয় করেছেন ঠিকই, কিন্তু আপনি এখন এই বিশাল মহাবিশ্বের সবচেয়ে একা মানুষ। জাদুকর স্তব্ধ হয়ে: চুপ করো, তোমার এই মিষ্টি কথা আমাকে টলাতে পারবে না, আমি ধ্বংসের অধিপতি। মায়াবতী: ধ্বংস করা সহজ জাদুকর, কিন্তু সৃষ্টি করা কঠিন। আপনি কি একটি বারও মনে করতে পারেন না সেই ছোটবেলার কথা, যখন আপনি প্রথমবার কোনো প্রজাপতি দেখে হাসতেন? আপনার হৃদয়ের সেই কোমলতা মরেনি, শুধু অপমানের ধুলোই ঢাকা পড়ে গেছে। আজ আমি আপনাকে সেই ধুলো ঝেড়ে ফেলার গান শোনাব। জাদুর পরাজয় ও প্রেমের জয়। জাদুকর কিছু বলার আগেই মায়াবতী তার বীণার তারে আঙুল ছোয়াল। সে এমন এক সুরে গান ধরল যা আগে কেউ শোনেনি। সেই গানে ছিল মায়ের মমতা, ভোরের স্নিগ্ধতা আর এক গভীর ক্ষমার বাণী। সুরে জাদুকরের দুর্গের কালো পাথরগুলো কাঁপতে লাগল। জাদুকর চিৎকার করে কান বন্ধ করার চেষ্টা করলেও সুর তার আত্মার গভীরে পৌঁছে গেল। হঠাৎ জাদুকর দেখল তার হাতের কালো নখগুলো স্বাভাবিক হয়ে যাচ্ছে, তার চারপাশের অন্ধকার ধোঁয়া কেটে যাচ্ছে। সে ফুপিয়ে কেঁদে উঠল। জাদুকর কান্না বিজড়িত কণ্ঠে বলল, থামো রাজকন্যা, আর গান গেও না। আমি বুঝতে পেরেছি, মানুষের ঘৃণা পেতে পেতে আমি ভুলেই গিয়েছিলাম যে ভালোবাসার শক্তি কতটা প্রবল। আমি আজ এই অভিশাপ ফিরিয়ে নিচ্ছি। উপসংহার: মুহূর্তের মধ্যে স্বর্ণপুর আবার সবুজে ভরে উঠল। মায়াবতী জাদুকরকে বন্দী না করে তাকে রাজ্যের প্রধান সঙ্গীতজ্ঞ এবং উপদেষ্টা করে নিল, কারণ সে জানত যার মনে সুর আছে সে কখনো শয়তান হতে পারে না। সেই থেকে মায়াবতী শুধু এক রাজকন্যা নয়, হয়ে উঠল এক জীবন্ত লিগন্ধতী, যে শিখিয়েছিল তলোয়ার দিয়ে নয়, মানুষের মন জয় করা যায় একমাত্র ভালোবাসার মায়ায়।